মেডিকেল সম্পর্কিত বিভিন্ন তথ্য ও মেডিসিন সম্পর্কে জানার জন্য আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে সঙ্গে বেল আইকনটিকে সবসময় আপনারা অল করে রাখবেন, যাতে আপনার নোটিফিকেশনটি সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। হ্যালো, ওয়েলকাম টু আওয়ার মেডিকেল চ্যানেল। আপনারা দেখছেন মেডিকেল রিভিউ। আজকে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, তো অনেকেরই পরিচিত একটা কমন একটি মেডিসিন। অনেকেই একটু ঠান্ডা লাগা, জ্বর, সর্দি হলেই খেয়ে ফেলি, কিন্তু অ্যাকচুয়ালি যে মেডিসিনটি কী কাজ রয়েছে অনেকেই জানে না। তো মেডিকেল স্টোর থেকে আমরা কিনি আর খেয়ে ফেলি। আজকে সেই মেডিসিনের সম্পর্কে একটু জানবো। আজকে মেডিসিনটার নাম রয়েছে লেমোলেট। তোমরা সবাই জানো লেমোলেট, এবং এক স্ট্রিপ এর দামটা রয়েছে খুব সস্তা একটি মেডিসিন। 36 টাকা মাত্র প্রাইস রয়েছে, এমন কিছু প্রাইস নয়। পার পিস 3 টাকা 3.5 টাকা করে দাম। 10টা ট্যাবলেট আছে একটা স্ট্রিপে। তো আমরা কী করি, একটু সামান্য জ্বর সর্দি হলো, একটু হালকা হালকা মাথা ধরলো, তো মেডিসিনটা কিনে আমরা খেয়ে ফেলি, খুব ভালো রেজাল্ট দেয়। কিন্তু অ্যাকচুয়ালি কাজটা কী, এর যে কম্পোজিশনটা রয়েছে, তো কম্পোজিশন দিকে আমরা চোখ রাখবো। যে মেন কম্পোজিশনটা এখানে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে প্যারাসিটামল 500 mg। তো প্যারাসিটামল হলো কি একটা অ্যান্টি অ্যানালজেসিক, একটা হচ্ছে নন স্টেরয়েডাল একটা ড্রাগ, যেটা জ্বরের সঙ্গে আমাদের যে কোনো বডি পেন কমাতে সাহায্য করে থাকে। প্যারাসিটামল জ্বরটাকেও তাড়ায়, তার সঙ্গে যে কোনো বডি পেনটাকে কমাতে সাহায্য করে। তার সঙ্গে রয়েছে ফেনারফিন হাইড্রোক্লোরাইড 5 mg। ফেনারফিন হাইড্রোক্লোরাইড জিনিসটা হলো অ্যাকচুয়ালি অ্যান্টাহিস্টামিনিক ড্রাগ। তো ফেনারফিন হাইড্রোক্লোরাইডে আলাদা একটা ট্যাবলেট হিসাবেও পাওয়া যায়, ইভেন তার সঙ্গে এর ইনজেকশনও আসে, যেটা বিভিন্ন অ্যালার্জিক রিয়াকশান কমাতে সাহায্য করে থাকে। ইভেন কোনো মেডিসিনের যখন সাইড এফেক্টস হয়ে যায়, তো সেই ক্ষেত্রে ডক্টররা এই মেডিসিনটা ইউজ করে থাকে। তো সেটা মার্কেটে অ্যাভিল নামেও অনেকটা পরিচিত। নেক্সট যে প্রপার্টিটা রয়েছে তোমরা এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছ, ডিফেন্ডিম হাইড্রোক্লোরাইড রয়েছে 25 mg। তো এটা অ্যাকচুয়ালি প্যারাসিটামলের সঙ্গে যে কোনো ব্যথা কমাতে সাহায্য করে। ইভেন তার সঙ্গে রয়েছে ক্যাফেন, যেটা আমরা কফিতে পেয়ে থাকি 30 mg। তো এটা অ্যাকচুয়ালি মাসেল রিল্যাক্সেশনের সঙ্গে সঙ্গে আমাদের যে রিল্যাক্সেশন হয় তার জন্য ক্যাফেন রয়েছে। তো এতগুলো কম্পোজিশন রয়েছে এর সঙ্গে। কি কাজ করে অ্যাকচুয়ালি, তো অনেক সময় আমরা যে ঠান্ডা লাগলে যে আমরা খেয়ে ফেলি, হ্যাঁ ঠান্ডা লাগার ক্ষেত্রে কাজ করে থাকে। তো অনেক সময় ঠান্ডা লাগার ফলে যে অ্যালার্জিক রিয়াকশানটা হয়, যে নাক দিয়ে অনবরত জল বেরিয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে মেডিসিনটা খুব ভালো কাজ করবে, কারণ এর ভিতরে ফেনারফিন হাইড্রোক্লোরাইড রয়েছে, যেটা আমরা মার্কেটে অ্যাভিল নামে পরিচিত। তো ফেনারফিন হাইড্রোক্লোরাইড অ্যান্টিহিস্টামিন ড্রাগ, তো অ্যালার্জিক রিয়াকশানটা কমাতে সাহায্য করে। ইভেন তার সঙ্গে প্যারাসিটামল রয়েছে, জ্বর বডি পেন এগুলো কমাতে সাহায্য করে থাকে। ইভেন কি হয় যে অনেক সময় যে মাথা ধরে যায়, হালকা হালকা জ্বর করে, তার সঙ্গে অনেক রকম সমস্যা দেখা যায়, তো এইগুলো এই মেডিসিনটি কমাতে সাহায্য করে থাকে। তো এবার ডোজের সম্পর্কে চলে আসি। তো ডোজ অ্যাকচুয়ালি সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে থাকে। তো নর্মালি একজন অ্যাডাল্ট ব্যক্তি যার ওয়েট মোটামুটি 50 কেজি বা 45 কেজি রয়েছে, তো সে পার ডে দিনে 3 বার খেতে পারে। ইভেন 3 বারের সঙ্গে সঙ্গে যদি সিভিয়ারিটি কম থাকে, তো সেখানে দিনে 2 বারও খেতে পারে। তো খাওয়ার পরে এই মেডিসিনটা খাওয়া উচিত। ইভেন তার সঙ্গে এর সঙ্গে যে কোনো একটা অ্যান্টাসিড খাওয়া যেতে পারে, অনেক সময় অ্যাসিডিটি প্রবলেম হতে পারে। তো এবার চলে আসে সাইড এফেক্টস সম্পর্কে। তো এর কোনো সিভিয়ার কোনো সাইড এফেক্টস নেই, একদম সেফ একটি মেডিসিন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সাইড এফেক্টস বলতে গেলে অনেক সময় মাথায় হেডেক হতে পারে বা ভমিটিং হতে পারে, অনেক সময় ড্রাই মাউথ হতে পারে, ইভেন তার সঙ্গে পেটেও একটু ব্যথা হতে পারে। তো এমন কিছু সিভিয়ার সাইড এফেক্টস নেই, সেটা 100 জন লোকের মধ্যে হয়তো একজনের দেখা যায়। তো খুব সেফ এবং ভালো একটি মেডিসিন, তো তোমরা এটা ইউজ করতে পারো। ইভেন আরও মেডিসিন সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য থ্যাংক ইউ।